কবিতা পাঠের আসর। অপেক্ষা। বসন্তের ঘ্রাণ এসে নাকে লাগে, কস্তরীর গ্রাণ এসে নাকে লাগে, জোছনা নৃত্য করে চোখের উপর, চারিদিকে ভিড় করে তুলতুলে মৃগ শরীর। আমি তো করি না কোনো শিকার, আমাকে শিকার ভেবে ছুটে আসে বিছানার পাশে চাঁদ ওঠা রাতে, খবলে নিবে যা আছে সঞ্চিত আমার। আমি শুয়ে আছি একাকী, অপেক্ষা করি প্রভাতী তারার। জাল পেতেছে দুর্বৃত্ত অচেনা অন্ধকারে, অন্ধ পৃথিবী ডুবেছে পাহাড়ের ওপারে, রবির আলো লুকিয়েছে অস্ত পারে। আমি পথ হাতড়ে বেড়াই, ভীতি ছড়ায় নিশাচর বাদুর তস্কর, একটি দুটি পেঁচা ডেকে ওঠে শ্মশানের ভেতর। দিন কানা পাখিরা জেগে আছে অরাজক ভেবে, আমাকে ঘিরে ধরে ভীতি সঞ্চারে। মায়া জড়ানো কণ্ঠে ডাক পারে রাত চোরা পাখি, আমিও রাত বিরাতে সঙ্গী হই তাদের। যখন নির্জন একাকিত্বে কাটে প্রতিটি প্রহর, করে করে খেতে চায় জীবনী শক্তি। উড়ন্ত বলাকার দৃষ্টি দূর দিগন্তে, একজন কবি মেলে ধরে হৃদয় সমগ্র সৃষ্টিতে। মহাশূন্যে ঝুলে থাকা নক্ষত্রের অভিমানী মুখ, আমি দাঁড়িয়ে আছি খোলা প্রান্তরে। নিস্তব্ধতা ভেঙে ডেকে ওঠে দু একটি ডাহুক, হায়ানার পদধ্বনি শুনি, শিয়ালের অশনি চিৎকার শুনি। সমগ্র বায়ুমণ্ডল আজ মনে হয় বিষময়, অযোগ্য হয়েছে মানুষের আবাসস্থল। জবরদখলে মুছে দিতে চায় সভ্যতার ইতিহাস, যেন কোনো কালেও এখানে ছিল না প্রাণের সঞ্চার। ভুলে যায় মানুষই গড়েছে যত্নে এই ধরিত্রীর সভ্য আচার। হয়তো আমাদের মানুষই ভাবে না এই সব দুরাচার, না হয় ওরাই মানুষ হয়ে ওঠেনি। মানুষ হলে কেমনে পোষে আকাঙ্ক্ষা স্বর্ণালী অতীত ভুলিয়ে দেবার। জানে না তারা মানুষই শুধু ইতিহাস চর্চা করে, কালে কালে গৌরব দীপ্ত নতুন ইতিহাস গড়ে।